মাই ইউটিউব চ্যানেল রানা বাইক টেকনিক্যাল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি ইয়ামাহা কোম্পানি ফ্যাশনের গাড়ি। তো গাড়িটা পিক আপ মারলে খট খট আওয়াজ হচ্ছে। আমরা ক্লাস সাইডটা খুলেছিলাম, ক্লাস সাইডটা খোলার পরে দেখলাম যে এই রোলারটা খারাপ হয়েছে। এই রোলারগুলো খারাপ হয়েছে এবং এই বাটিটাও খারাপ হয়েছে। আমাদের ভেরিয়েটারের যে বাটিটা থাকে, বাটিটাও দাগ হয়ে গেছে। তো চলো বাটিটা চেঞ্জ করার পরে তোমাদের আমি দেখাই প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো ফ্রেন্ডস, আমরা নতুন রোলারও নিয়ে নিয়েছি এবং আমাদের নতুন ভেরিয়েটার বাটিটাও নিয়েছি। তো চলো আমরা ফিটিং করি এগুলো। এটা ফিটিং করার একটা নিয়ম রয়েছে। কিছু কিছু মেকানিক ভাই যেরকম খুশি লাগিয়ে দেয়, কিন্তু এটা যেরকম খুশি লাগালে হবে না। এই যে কোনো এক সাইডে একটা মুখ রাখতে হবে, এক সাইডে প্রত্যেকটা গুলি রাখতে হবে। তো চলো আমরা এই বড় দিকটা এদিকটায় রাখি। তো আমরা রোলারগুলো লাগিয়ে নিয়েছি, দেখো এইভাবে, এবং এর ওপরে চাপাটাও লাগিয়ে নেবো আমরা। রোলারের যে চাপাটা রয়েছে সেটাও আমরা লাগিয়ে নিচ্ছি। চলো রোলারের চাপাটাও আমরা লাগিয়ে নিলাম এবং বুশটা লাগাতে হবে আমাদের এবার এদিকে। এবং এখানে আমাদের মেইন সেটটায় লাগিয়ে নিচ্ছি এটা। এবং উপরের বাড়িটা আমরা মার্কেটে নতুন পাইনি, সেই জন্য আমরা এটা পুরোনোটাই দেবো। বেল্টটা আমরা তার আগে লাগিয়ে নেব। বেল্টটা আমরা লাগিয়ে নিয়েছি এবং ভেরিয়েটারের বাটির ওপরে চাপাটাও লাগিয়ে নিলাম। তো এবার তারপরে আমাদের কিকের যে র্যাচেটটা থাকে সেটা লাগাতে হবে এবং তার উপরে একটা ওয়াশার দিতে হবে, মোটা ওয়াশার। তারপর 17 নম্বর নাটটা লাগবে। তো চলো আমরা এটা কাঁচি প্লেয়ারের সাহায্যে টাইট করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, লাগানোটা ফুল কমপ্লিট করে দিয়েছি এবং ক্লাস শুগুলো আমরা পরিষ্কার করে নিয়েছি। তো চলো আমরা এবার স্টার্ট করে তোমাদের দেখাই। আমাদের ঘট ঘট সাউন্ডটা গেছে কি দেখো। আমাদের সেই আওয়াজটা চলে গেছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।